আসসালামু আলাইকুম। আমি মিরাজুল ইসলাম, প্লাম্বার অ্যান্ড ইলেকট্রিক টেকনিশিয়ান। আপনাদের মধ্যে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্যানের ফ্লাশ লো ডাউনের কানেকশন পাইপের পানি মিস হলো কেন, আর সেটা কিভাবে ঠিক করব। চলুন সেটা দেখে নিয়েছি। প্রথমে দেখতেছেন আমি চেক করে নিচ্ছি যে এখানে পানি পড়তেছে কিনা। দেখেন পানি ঝরঝর করে পানি পড়তেছে। এটা কেন পড়লো সেটা আমরা এখন খুলে দেখব কি সমস্যা, সেটাকে ঠিক করব। এই দেখেন পানি পানি ঝরঝর করে পড়তেছে, লাগানো সঠিকভাবেই লাগানো আছে, কিন্তু তারপরে পানি পড়ে যাচ্ছে। পানি কোনো মতে বন্ধ হচ্ছে না। তো এখন আমরা অ্যাঙ্গেল স্টপকটাকে বন্ধ করে দেব, পানি বন্ধ করে দেবো যাতে কানেকশন পাইপে পানি না আসে, লিড পাইপে না আসে। তো এখন আমি আস্তে আস্তে এইভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখবো আসলে ঘটনা কী। আচ্ছা, খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে দেখেন এই বাসাওয়ালার ছেলে বা বাসাওয়ালা এই ভাই, এই ভাইয়ের বাসা, ইনি নিজেই হয়তো কোনো কিছু, কেউ যেই হোক একজন নিজেই কোনো কিছু চেষ্টা করছে ঠিক করার জন্য, যার কারণে এই প্রবলেমগুলো তৈরি করে ফেলছে। এই দেখেন সাইডে ভেঙেও ফেলছে, মনে হয় এটা পরিষ্কার করতে গেছে। বুদ্ধি পানি ভেতরে একটি ফিল্টার আছে, এটার ভেতরে একটি ফিল্টার আছে, সেই ফিল্টারটি টেনে বাইর করতে গিয়ে ভেঙে ফেলছে আমার মনে হয়, কিন্তু আমি জিজ্ঞেস করলে বলতেছে না। যাই হোক, আমি বুঝতে পারলাম। তো এটা আমি অন করে দেখলাম আমার কানেকশন পাইপে পানি ঠিকমতো আসে কি না, সেটা আমি ভালো করে দেখলাম যে পানি আসে। এখন পানির লাইন ক্লিয়ার আছে, পানির লাইনটা আবার অফ করে দিলাম। তবে এখানে একটা ওয়াশার ছিল, সেই ওয়াশারটাও হেরে ফেলছে। দেখেন এখানে ওয়াশার ছিল, সেই ওয়াশারটা নাই। এই যে এখানে একটা রাবারের ওয়াশার থাকে, সেই ওয়াশারটাও হেরে ফেলছে। কেউ হয়তো খেয়াল করেনি, যখন খুলছে ওয়াশারটা পড়ে গেছে, পরে আর খেয়াল করেনি। তো আমার কাছে একটি ওয়াশার ছিল, সেই ওয়াশারটা আমি সুন্দর করে বসাই দিয়ে আমি কানেকশন করে দেব। তবে যেগুলো লিপ পাইপ কানেকশন পাইপগুলো খুব ভালো মানের, সেই কানেকশন পাইপগুলোতে আপনারা যখন লো ডাউনের পয়েন্টের সঙ্গে কানেকশন করতে যাবেন, তখন আপনারা এখানে থ্রেড টেপ দেবেন না, প্রয়োজন হয় না। থ্রেড টেপ দিলে বরং আরও ঝামেলা হয়। তবে এখানে যে পাইপের মাথাটা যে ভাঙে গেছে দেখলেন, ওখানে যে ওই যে আপনার লো ডাউনের যে বল ককের মাথাটা যে ভেঙে গেছে, সেটা পারলে সমান করে কেটে নিয়ে লাগালে সবচেয়ে ভালো হতো। তো আমার কাছে হ্যাসকো ব্লেড ছিল না, কাটা কোনো কিছু ছিল না, আর রাবারটা খুব ভালো মানের, তাই আমি রিস্ক নিলাম। ভালো করে টাইট দিলে পানি মিস হয়ে বন্ধ হয়ে যাবে। তো ভালো করে টাইট দিয়ে দিলাম, খুব সুন্দর করে টাইট দিলাম। তবে টাইট দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে বল ককটা যার সঙ্গে আমরা টাইট দিচ্ছি, এটা যেন কোনো মতে ঘুরে না যায়। কারণ যখন ঘুরে যাবে, এটা তো একটা বল কক, ভেতরে যে বল আছে সেই বলটা যদি ঘুরে আপনার ওই ফ্লাশের বডির সঙ্গে লাগায় থাকে, তখন কিন্তু পানি অটো অন অফ কিন্তু হবে না। সেদিকে খেয়াল রাখতে হবে যে মেজারমেন্টে আছে সেই মেজারমেন্টের থেকে যেন নড়ে না যায়। যেটার সঙ্গে এমনি পাইপ কানেকশন দিচ্ছি, শক্তভাবে টাইট দেওয়ার সময় হয়তো অনেক সময় যদি এই যে বল ককটা যে বডির সঙ্গে, অর্থাৎ ফ্লাশের বডির সঙ্গে যে কানেকশন নাটটা যে টাইট দেওয়া আছে, সেই তারটা যদি লুজ থাকে, তখন আপনার এই কানেকশন পাইপের প্রেসারে, আপনার শক্ত করে টাইট দেওয়ার প্রেসারে আপনার ভিতর থেকে ঘুরে যেতে পারে। সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কোনোভাবে যেন ঘুরে না যায়। তো আমার এটা সুন্দরভাবে আমি এটা লাগানোর আগেই আমি উপরে যে নাটটা আছে সেটাকে শক্তভাবে টাইট দিয়ে নিচ্ছি, কানেকশন দিচ্ছি, দিয়ে ভালোভাবে কানেকশন করে দিয়ে একদম ভালোভাবে পরীক্ষা করে নিলাম যে পানি মিস করে কিনা। তারপরে একটু ফ্লাশ করে দেখলাম যে পানি উঠছে কিনা। হ্যাঁ দেখেন, ফ্লাশ হয়ে গেল, প্যানের পানি ফ্লাশ হয়েছে। ওখানে বাটনে পুশ করে দিলাম, প্যানের ভিতরে পানি এসে সুন্দর হয়ে ফ্লাশ হয়ে গেল। তার মানে আমার এখন মেকানিজম সব ঠিক আছে, কানেকশন পাইপ। তারপরে একটু অপেক্ষা করে দেখব যে পানি আবার উঠতেছে কিনা। হ্যাঁ, তো উঠতেছে।